নীল ষষ্ঠীর ব্রত পাঁচালী। এই ব্রতফল পুত্রবতীগণ করে থাকেন সন্তান সন্ততিদের দীর্ঘায়ু ও কল্যাণ কামনায়। এই ব্রতের একান্ত প্রয়োজন। কোনো এক গ্রামে এক ব্রাহ্মণ আর এক ব্রাহ্মণী বাস করত। স্বামী স্ত্রী দুজনেই 12 মাস ঠাকুর দেবতার পূজা পার্বণ নিয়ে ব্যস্ত থাকত। ধর্মের প্রতি ছিল তাদের অগাধ বিশ্বাস, কিন্তু দুর্ভাগ্য, তাদের ছেলে মেয়ে হয়েও বাঁচে না। পাঁচটি ছেলে মেয়ের বাপ মা, অথচ একটিও বেঁচে রইল না। মানসিক দুঃখের অন্ত ছিল না তাদের। একদিন 7 চিন্তা করে তারা তীর্থধামে চলে গেল মনের পরিবর্তন করতে। অনেক জায়গায় ঘুরে ঘুরে শেষে কাশীধামে এলো। ব্রাহ্মণী প্রতিদিন কাশীর হরিশ্চন্দ্রের ঘাটে স্নান আহ্নিক সেরে ঘাটে বসেই ছেলে মেয়েদের দুঃখে কাঁদত। হঠাৎ একদিন মা ষষ্ঠী এক বৃদ্ধার বেশ ধরে তার কাছে এসে বলেন, তুই অমন করে কাঁদছিস কেন মা? তখন ব্রাহ্মণী চোখের জল মুছে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, আর মা, দুঃখের কথা কি বলবো? 5 ছেলেমেয়ের মা আমি, অথচ একটিও বেঁচে নেই। সবাই জমের মুখে গিয়েছে। সারা জীবন দেবদেবীর আরাধনায় কাটালাম, সবই নিষ্ফল হলো মা। তখন বৃদ্ধা বললেন, তুই বাড়ি ফিরে এই চৈত্র মাসের শিব পূজা করে সংক্রান্তির পূর্বদিন উপবাস করে সন্ধ্যার সময় নীলাবতীর পূজা দিয়ে নীলকণ্ঠ শিবের ঘরে প্রদীপ জেলে দিয়ে নীল ষষ্ঠীকে প্রণাম করে পরে জল খাবি। এই ব্রত করে দেখ, ফল নিশ্চয়ই পাবি। তোর ছেলে মেয়ে হবে, আর মরবে না। তারপর বৃদ্ধা ধীরে ধীরে কোথায় চলে গেল। তারপরে ব্রাহ্মণী দেশে ফিরে এলো। সামনেই চৈত্র মাস। ব্রাহ্মণী মনের বিশ্বাস ভরে, ভক্তি ভরে চৈত্র সংক্রান্তির দিন নীলষষ্ঠীর পুজো আর শিবের ঘরে প্রদীপ জেলে জল খেলো। মাস কয়েকের মধ্যেই ব্রাহ্মণী গর্ভবতী হলো। 10 মাস 10 দিন পরে চাঁদের মতো ছেলে হলো। ব্রাহ্মণীর মনের আনন্দের সীমা রইল না। নীলষষ্ঠীর পূর্ণ ব্রতের ফলে ছেলেটির এবার দীর্ঘায়ু হলো। বছরের পর বছর বেঁচে থাকলো। তখন ব্রাহ্মণী নীলষষ্ঠী ব্রত মাহাত্ম্য চারিদিকে প্রচার করতে লাগলো। এই ব্রতের নিয়ম, চৈত্র সংক্রান্তিতে সারাদিন উপবাস থেকে সন্ধ্যার সময় 5টি আকন্দ ফুল, সিদ্ধি, গাঁজা, দুধ, গঙ্গাজল শিবের মাথায় ঢেলে প্রণাম করবে ও বাতি জেলে দিবে। তারপর ব্রত কথা শুনবে। কিন্তু এখানে চৈত্র সংক্রান্তিতে আছে লেখা, কিন্তু এটা চৈত্র সংক্রান্তির আগের দিন হয় নীল পুজোটা। এই ছিল বন্ধু নীল ষষ্ঠীর ব্রত কথা। আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন, অন্য কোনো ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধে রাধে।